হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ভিআরভি সিস্টেম ভ্যাকিউম করা হয়। তো চলেন আজকে আপনাদেরকে ভ্যাকিউম করে দেখাবো। প্রথমে আমরা অ্যাডজাস্টেবল দিয়ে যে সার্ভিস বাল্বের এন্ড কাপগুলো আমরা খুলে নেব। এটা হচ্ছে আমাদের সেকশন সার্ভিস বাল্ব। তো খুলে নেওয়ার পর আমরা ডিসচার্জ সার্ভিস বাল্বের নাটটাও খুলে নেব। এটা হচ্ছে আমাদের ডিসচার্জ সার্ভিস বাল্বের এন্ড কাপ। খুলে নেওয়ার পর ভিতরে যে এনআরবি বাল্বের রিটার্ন বাল্বগুলো আমরা চেক করে নেব ঠিক আছে কিনা। তারপর লাগবে হচ্ছে আমাদের দুইটা ম্যানিফোল্ড গেজ নেওয়ার পরে আমরা একটা এখানে হ্যাঙ্কিং করে নেব, আর একটা ম্যানিফোল্ড গেজ এদিকে আমরা লাগিয়ে নিব। লাগিয়ে নেওয়ার পর আমরা চেক করতে হবে আমাদের লাগবে হচ্ছে 410-এর দুইটা লাই, কারণ আমাদের এখানে যে প্রিয়ন ভিতরে যে গ্যাস, এই গ্যাস হচ্ছে 410, যার কারণে আমাদের 410-এর লাই আমরা এখানে লাগাইতে হবে। তো দেখেন আমরা প্রথমে ডিসচার্জে লাগাই দিলাম একটা ম্যানিফোল্ড গেজ থেকে। আপনার ভালো করে টাইট করতে হবে, লুজ থাকলে কিন্তু আপনার ভ্যাকিউম হবে না, ভিতরে হাওয়া ঢুকবে। তো দেখেন তারপর আমরা আরেকটা লাইট থেকে নিয়ে আরেকটা ম্যানিফোল্ড গেজ থেকে নিয়ে আরেকটা লাই আমরা সেকশনের সাথে লাগিয়ে দিলাম। লাগিয়ে একটু ভালোভাবে আমরা টাইট করে নিব, কারণ ভালোভাবে টাইট না করলে ভ্যাকিউম হবে না। দেখেন তারপরে আমরা হচ্ছে ম্যানিফোল্ড গেজ থেকে 22 দুটা লাই লাগবে। যে মিটারের নিচে যে দুটো লাই, আমরা ওই দুইটা লাই আমরা ভ্যাকিউমের সাথে লাগাই দিব। ওটা হচ্ছে আমাদের 1000 সিএফএম। এটা হচ্ছে আমাদের দুইটা মেশিন, আমাদের এখানে দুইটা মোটর, দুটোটা হচ্ছে আমাদের 1000 সিএফএম করে। তো আমরা দেখেন 22 দুইটা লাই দুইটা ভ্যাকিউমে লাগিয়ে দিলাম। আমাদের একটা ভ্যাকিউম হচ্ছে আপনার 1000 সিএফএম। তো দুইটা মোটর আমরা লাগাইছি যে যাতে আমরা তাড়াতাড়ি ভ্যাকিউমটা হয়ে যায় সেজন্য। তো আমাদের লাগবে হচ্ছে একটি মাইক্রন গেজ। এটা হচ্ছে আমাদের মাইক্রন গেজ। তো আমরা মাইক্রন গেজের সাথে একটা টি আছে, আমরা এটা ভালো করে লাগিয়ে টাইট করে নিব। আপনার ভালো করে টাইট করতে হবে, কারণ হালকা লিক থাকলেও আপনার ভ্যাকিউমে কিন্তু ভ্যাকিউম হবে না, আপনার কোনো ফায়দা নেই। সারাদিন আপনি দেখলেও দেখবেন যে আপনার ভ্যাকিউম হইতেছে আপনার ভ্যাকিউম কম হবে না। তো সেজন্য ভালো করে টাইট করে নেওয়ার পর আমরা যে আপনার ম্যানিফোল্ড গেজের সেন্টারে যে দুইটা লাই বাকি থাকে, এই দুইটা লাই আমরা ম্যানিফোল্ড গেজের সাথে লাগিয়ে দিব। আপনি চাইলে সিঙ্গেল লাগাইতে পারবেন, সমস্যা নাই, তবে ডবল লাগালে ভালো হয়। আপনার ফ্রিয়ন ডালার সময় দোনো সাইডে একসাথে ফ্রিয়ন হবে। তো দেখেন আমরা লাগিয়ে দিলাম। লাগিয়ে নেওয়ার পর দেখেন আমরা ভালোভাবে টাইট করে নেব যাতে কোনো লুজ না থাকে। চেক করে নিতে হবে কোনো লুজ তো নাই। দেখেন আমরা খুব ভালো করে টাইট করে নিলাম। টাইট করার পর আমরা এবার দেখেন মেশিন চালু করব, এই মিটারটা চালু করব। মিটার চালু করার পর দেখি এখানে কত দেখায়। অনেক সময় জিরো জিরো থাকে। হ্যাঁ দেখেন এখানে দেখাইতেছে 2400, 2300, 2400 এরকম দেখাইতেছে সামথিং। তো দেখেন আমরা এবার আপনার মেশিনটা চালু করব। প্রথম পাওয়ারটা লাগাই দিলাম। পাওয়ার লাগার পর আমরা একটা একটা করে চালু করে চেক করে দেখব। তো দেখেন আমরা চালু করছি। চালু করার পর আমরা এখানে দেখলাম যে হাওয়া বের হয় না, তার মানে এখানে গেট ভালভ বন্ধ আছে। আমরা যে এখানে ম্যানিফোল্ড গেজগুলো ভালো করে খুলে নেব। পুরো চারটা মানে ম্যানিফোল্ড গেজের চারটা আপনার লক থাকে, চারটা লক আমরা খুলে দেবো। খুলে দেওয়ার পর দেখেন চেক করলাম মোটরের গেট ভালভটা খুলে দিলাম। খুলে দেওয়ার পর দেখেন হাওয়া বের হচ্ছে, তাহলে ঠিক আছে। তারপর আমরা দ্বিতীয় খন্ড চেক করবো। তখন আমরা দ্বিতীয় খন্ড চালু করলাম। চালু করার পর মোটরের গেট ভালভটা আমরা খুলে দিলাম। খুলে দেওয়ার পর দেখেন তো আমাদের হাওয়া যাচ্ছে। যাওয়ার পর আমরা আবার আপনাদেরকে দেখাই যে এটা হচ্ছে কিনা, কমতেছে কিনা। দেখেন দেখেন 2300-2400 ছিল, এখন 2200 চলে আসছে। দেখেন আরও ধীরে ধীরে কমতেছে, মোটরে টানতেছে ভিতরের থেকে হাওয়া। দেখেন কমতেছে। দেখেন এই যে দেখেন আমরা মিটারটা মাইক্রোনে সেট করে নিছি। আপনার মিটারটা মাইক্রোনে সেট করে নেবেন অবশ্যই। তো এইভাবে আমাদের ভ্যাকিউম চলতে থাকবে প্রায় 4 থেকে 5 ঘন্টা। তো দেখেন আমরা এখন রেখে দিলাম। রেখে দেওয়ার পর একবার চেক করলাম কোনো লিক টিক তো নাই। আমাদের ডাউট ক্লিয়ার হয়ে গেছে। তো ডাইকেনের রিকোয়ারমেন্ট হচ্ছে 400-র নিচে, মানে 400-এর নিচে থাকলে আমাদের ভ্যাকিউম ওকে আমরা ফ্রিডম ডালতে পারবো। তো আমরা দেখেন 4 ঘন্টা পর আমরা চেক করতেছি। দেখেন আমাদের 300 দেখাইতেছে। আমাদের কম্প্রেসার যে ভ্যাকিউম এখনও চালু আছে। তো আমরা প্রথমে ভ্যাকিউমের যে লাইনটা ওটা বন্ধ করে দিব, যাতে উইদাউট ভ্যাকিউম কত দেখায়। দেখেন আমরা এদিকে দুটোটা ভ্যাকিউম বন্ধ করে দিব। দেখেন এখন ভ্যাকিউমে কিন্তু টানতেছে না, আমাদের ভ্যাকিউম এখন বন্ধ।
তো দেখেন আমরা এবার নিচের থেকে পাওয়ার বন্ধ করে দিব। বন্ধ করার পরে এটা আমরা ক্লোজ করে দিয়েছি। ক্লোজ করার পরে আমরা ভ্যাকিউম খুলে সরাই দিব। ভ্যাকিউম আমাদের আর লাগবে না, খালাস। তারপর আমরা দেখি কত দেখাই বিনা কম্প্রেসারে, বিনা ভ্যাকিউমে 485 দেখাইতেছে আপনাদের উইদাউট ভ্যাকিউম। তারপর দেখেন আমরা অনেকক্ষণ প্রায় 10-20 মিনিট ওয়েট করলাম যে না ঠিক আছে, আমাদের ভ্যাকিউম এরকম আছে। তারপর আমরা একটা গ্যাসের বোতল নিব। গ্যাসের বোতল নেওয়ার পরে কানেক্ট করে মিটার উপর রেখে দেব। যখন মিটারটা স্থির হবে তখন আমরা গ্যাস ঢালা শুরু করব। দেখেন এই পাইপের ভিতরে কিছু হাওয়া আছে, হাওয়াটা আমরা সারাই নিব। দেখেন হাওয়া সারানো হয়ে গেছে। তারপরে ধীরে ধীরে আমরা গেট বাল্বটা খুলবো। দেখেন ধীরে ধীরে খুলতে হবে, মানে জোরে খুললে আপনার ভিতরে যেই নন লিটার বাল্বের যেই বাল্বটা আছে ওটা খারাপ হয়ে যাবে, সেজন্য ধীরে ধীরে খুলতে হবে। তো ধীরে ধীরে আমাদের দেখেন গ্যাস চার্জিং হইতেছে। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের এই গ্যাসের বোতল, আমরা এভাবে মিটারের উপরে দিয়ে নিছি। মিটার অবশ্যই ভালো করে লেভেল আছে কিনা, ঠিকঠাক মতো বসে কিনা দেখবেন, তাহলে আপনার গ্যাস ঠিকঠাক মতো যাবে। আর যদি আপনার মিটারে কোনো ট্রাবল থাকে তাহলে গ্যাস কম বেশি যেতে পারে, তাতে আপনার সমস্যা হতে পারে। তো সেজন্য মিটার আপনি একবারে বসায় নেবেন। দেখেন আমাদের অলরেডি 4-5 কিলো গেছে আমাদের যাইতেছে। এভাবে আপনারা ভ্যাকিউম করবেন এবং গ্যাস চার্জিং করবেন। দেখেন আমাদের গ্যাস যাইতেছে, যার কারণে আমাদের যে পাইপটা ঠান্ডা হইতেছে। তো দেখেন আমাদের ধীরে ধীরে গ্যাস যাইতেছে। তো আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, ডাইকেনের যে কোনো সময় আপনারা যখন ভ্যাকিউম করবেন, ডিসচার্জ সেকশন দুটোটা অবশ্যই আপনারা ভ্যাকিউম করবেন। কারণ ইনডোরের ভিতরে যে ডাইকেন কোম্পানির ইনডোরের ভিতরে আপনার এক্সপানশন বাল্ব আছে। আপনার যখন এসিতে পাওয়ার থাকবে না তখন এক্সপানশন বাল্ব বন্ধ থাকে, যার কারণে আপনার ডিসচার্জের হাওয়া সেকশনে যেতে পারে না, সেকশন হাওয়া ডিসচার্জে যেতে পারে না। যার কারণে আপনার অবশ্যই দুটোটা আপনি ভ্যাকিউম করতে হবে। আর যদি আপনি একটা ভ্যাকিউম করেন আর একটার গ্যাস কিন্তু আপনার যে ভিতরে যে হাওয়া বের হবে না। তো সেই জন্য আপনার দুইটাই ভ্যাকিউম করা ভালো হবে। আর অবশ্যই দুইটাই ভ্যাকিউম করতে হবে, তাদের রিকোয়ারমেন্ট ডিসচার্জ এবং সেকশন দুইটা একসাথে ভ্যাকিউম করা লাগবে। তো আপনি খেয়াল রাখবেন এখানে যে আপনার ফ্রিয়ন আছে, ফ্রিয়ন আপনি যদি লিকুইড ঢালতে চান, মানে লিকুইড ভিতরে দিতে চান, তাহলে 4 কেজি 200 আসলে আপনি অবশ্যই গ্যাসটা বন্ধ করে দিবেন। কারণ 4 কেজি 200 পর্যন্ত আপনার লিকুইড থাকবে, তারপর বাকিটা হচ্ছে গ্যাস। তো আমরা গ্যাস ঢালবো না, আমরা শুধু লিকুইড ঢালবো, যার কারণে 4 কেজি 200 আইলে আমরা অবশ্যই আমাদের এই গ্যাসের বোতলটা আমরা বন্ধ করে দেব।